খামখেয়ালি মাস্তান বাতাস এসে এলোমেলো করে দিল তোমার চুল, এক গোছা চুল এসে পড়ল তোমার মুখের ডান পাশে। আমি ফু দিয়ে সরিয়ে দিলাম, তুমি আমার দিকে তাকিয়ে ভেংচি কাটলে। 252 বারের মতো তোমার প্রেমে পড়লাম। তোমার দুষ্টুমি ভরা চোখের তারাই নীল আকাশ তীর তীর করে কাঁদছিল। তুমি কি জানো তোমার সেই সবুজাভ চোখ আমার ভেতরের কত কিছুর মৃত্যু ঘটালো আর কত কিছুর জীবন দিল? আর চোখে তোমার দিকে তাকাতেই ধরা পড়ে গেলাম আরেকবার, তোমার চোখে মুখে সব জানতার হাসি। আমার কি দোষ বলো, তোমাকে আল্লাহ যে বানিয়েছে বানানোর মতো করেই। বিকেলের এক নরম মুহূর্তে তুমি আবদার ধরলে কাউসার দেখতে যাবে, বেরিয়ে পড়লাম আমরা। নৌকায় দাঁড়িয়ে আগন্তুক বাতাসে তুমি দুহাত মেলে দিলে পাখির মতো করে, যেন এক্ষুনি গা ভাসাবে এই আগন্তুক বাতাসে। ঘোর লাগা এক আলো এসে পড়ল তোমার স্নিগ্ধ মুখটাতে, মুহূর্তেই তুমি যেন আমার থেকে অনেক দূরে চলে গেলে। ছুতে ইচ্ছা করে না, কথা বলতে ইচ্ছা করে না, কাছে যেতেও ইচ্ছা করে না, শুধু দূর থেকে দেখতে ইচ্ছা করে বছরের পর বছর ধরে। 253 বারের মতো প্রেমে পড়লাম ঠিক তখনই। জানি তুমি আমার কল্পনার চাইতেও সুন্দর, আমার কল্পনার ধারে কাছেও যেতে পারবে না তোমার সৌন্দর্য। তবু আমি তোমার কথা ভাবি, কল্পনায় তোমাকে ছুঁই হরদম। হে হুরালাইন, হে আমার জান্নাতি স্ত্রী, তুমিও কি আমার কথা ভাবো অশ্বপ্রহর? তুমিও কি কখনো প্রেমে পড়েছ আমার? জানি না, জানতেও চায় না। শুধু জেনে রাখো, অসীম গুণন্তন ধারার মতো আমি তোমার প্রেমে পড়ে চলেছি, প্রেমে পড়তেই আছি।